একদিন আমি থাকবো না। এই যে কোলাহল মুখর শহর, ব্যস্ত রাজপথ, প্রিয় মানুষের হাসি সবই থাকবে আগের মতো। কেবল সেই দৃশ্যপটে আমার অস্তিত্বটুকু আর থাকবে না। খুব স্বাভাবিক নিয়মেই সূর্য উঠবে, পাখিরা গান গাইবে, ঘড়ির কাঁটা টিকটিক টিকটিক করে জানান দেবে সময়ের প্রবাহমানতা। অথচ সেই সময়ের স্রোতে আমি আর সাঁতার কাটব না। আমার ব্যবহৃত জামা কাপড়, বই, শখের চশমাটা পড়ে থাকবে অবহেলায় ধুলোর আস্তরণে। একদিন একদিন আমার কবরে ফুল ফুটবে, ঘাস জন্মাবে। পরম মমতায় কেউ হয়তো আর সেই কবর পরিষ্কার করতে আসবে না। পৃথিবীর অমোঘ নিয়মে বুনো লতাপাতা জড়িয়ে ধরবে আমার শেষ বিছানায়। যে মাটির নিচে আমি শুয়ে থাকব, তার উপর গজিয়ে ওঠা ঘাস হয়তো বাতাসের সাথে দোল খাবে। একটি দুটি নাম না জানা বনফুল ফুটবে শিয়রের কাছে। সেই ফুলের সৌরভ নেওয়ার জন্য কোনো মানুষ আসবে না, আসবে কেবল দু একটি পথভুলো প্রজাপতি। আমার অস্তিত্ব তখন মিশে যাবে মাটির ধুলোকণায়, ঘাসের শিকড়ে। তুমুল বৃষ্টিতে ভিজে যাবে আমার কবর। আষাঢ়ের ঘন কালো মেঘ যখন আকাশ ভেঙে নামবে, তখন আমার মাথার উপর কোনো ছাদ থাকবে না। মাটির ঘরের সেই বিছানায় আমি শুয়ে টের পাবো বৃষ্টির ফোঁটার পতধ্বনি। পানি চুয়ে নামবে মাটির গভীরে, স্পর্শ করবে আমার হাড় গোড়। পৃথিবীর উপরের মানুষগুলো যখন জানালা বন্ধ করে উষ্ণতায় আশ্রয় খুঁজবে, তখন আমি সেই নির্জন প্রান্তরে প্রকৃতির খেয়ালের কাছে নিজেকে সঁপিয়ে দিয়ে চুপচাপ শুয়ে থাকবো।